Hey guys, this is Fia Ahmed. আজকে কথা বলবো এইজাজের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে AK992। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৬,৫০০ টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেস করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফটো অ্যান্ড ভিডিও রিলেটেড যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ফিয়া আহমেদ ফটোগ্রাফি অ্যান্ড ভিডিও এডিটিং। আমাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বর্তমান সময়ে এত ছোটখাটো কিবোর্ডের মধ্যে 98% কিবোর্ড দেখাই যেন দুষ্কর। তবে গেমারদের পাশাপাশি এডিটরদের কথা মাথায় রেখে এইজাজ নিয়ে এলো AK992 এর নতুন RGB ভার্সন। চেষ্টা করব এই কিবোর্ডটির খুঁটিনাটি সকল বিষয়গুলো তুলে ধরতে। আনবক্সিং এক্সপিরিয়েন্স ইজ ভেরি টিপিক্যাল, নাথিং স্পেশাল। বক্সের মধ্যে থাকছে একটি ইউজার গাইড, একটি A2 টাইপ সি কেবল, একটি কিক্যাপ পুলার, একটি সুইচ পুলার, 2.4 GHz এর ডঙ্গল অ্যান্ড P4 মোড়ানো কিবোর্ড। কিবোর্ডটি ফুললি ABS প্লাস্টিকের তৈরি। নোটিসেবল ফ্লেক্স হয় যা আনএক্সপেক্টেড, কজ এখন পর্যন্ত এইজাজের কোনো কিবোর্ডে এতটা ফ্লেক্স দেখা যায়নি। কিবোর্ডটি 98% লেআউটের, যা আমার ফেভারিট। কিবোর্ডটিতে যেহেতু নামপ্যাড রয়েছে, সো বলা যায় এডিটরদের জন্য সুইট স্পট। কিবোর্ডের সামনে নিচের দিকে এইজাজের লোগো প্রিন্ট করে দেওয়া হয়েছে, যা খুবই মিনিমাল। কিবোর্ডটির বিল্ড কোয়ালিটি অ্যাভারেজ, আহামরি ভালো নয় আবার অনেক বেশি খারাপও নয়। তবে এই প্রাইসে এজাজ আরও বেটার বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে, যার জন্য এই ব্যাপারটা কিছুটা হতাশাজনক। এই কিবোর্ডটি 3টি কালার ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। আমার কাছে সাইড প্রিন্টেড ভার্সনটি রয়েছে, আর এই কিবোর্ডের কিক্যাপসগুলো সাইড প্রিন্টেড হওয়াতে কিবোর্ডটিকে অন্য যে কোনো কিবোর্ড থেকে আলাদা, ক্লিন, ফ্রেশ অ্যান্ড ইউনিক দেখায়। কিবোর্ডটির ওয়েট 825 গ্রাম, যা এই লেআউটের কিবোর্ডের জন্য কিছুটা কম বলা যায়। বাই দ্য ওয়ে, কিবোর্ডটিতে একটি নব দেওয়া হয়েছে যা মেটাল অ্যান্ড প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি অ্যান্ড 100% প্রিসাইজলি কাজ করে। কিবোর্ডের বেসে দেওয়া হয়েছে 5টি রাবার প্যাড অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য দেওয়া হয়েছে ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, এবং প্রতিটি ফিটে রয়েছে রাবার প্যাড, যার জন্য কিবোর্ডটি হেলে ধুলে মামাবাড়ি যাবে না। কিবোর্ডটিতে কেবল রাউট করার জন্য খুবই সুন্দরভাবে চ্যানেল করে দেওয়া হয়েছে, যার জন্য নিজের পছন্দ মতো যে কোনো দিকে কেবল রাউট করে নেওয়া যাবে। কিবোর্ডটি স্ক্রুলেস ডিজাইনের, সো খোলার জন্য লেজেন্ডরা চাইলে দা বটি ব্যবহার করতে পারেন, আর বড় লোকস হলে জয়েন্ট নাইফ ব্যবহার করতে পারেন। আর এই প্লাস্টিকের জয়েন্ট নাইফটি পেয়ে যাবেন টেক ডাইভার্সিটিতে। কিবোর্ডটিতে ঠিকঠাক লেন্থের কেবল দেওয়া হয়েছে পিসিবিতে কানেক্ট করার জন্য, যার জন্য কিবোর্ডটি খোলার সময় কেবল ছিঁড়ে যাওয়ার রিস্ক থাকে না। কিবোর্ডটিতে টোটাল 14টি রাবার গ্যাসকেট দেওয়া হয়েছে, আর কিবোর্ডের বেসে শুধুমাত্র সাউন্ড ড্যাম্পেনিং একটি ফোম দেওয়া হয়েছে, নো সিলিকন মোল্ড অর এনিথিং, যার জন্য কিবোর্ডে কিছুটা হলো সাউন্ডের প্রেজেন্স রয়েছে। কিবোর্ডের পিসিবির নিচে সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য কিছু দেওয়া হয়নি, তবে ভেতরে IXP শীট অ্যান্ড সাউন্ড ড্যাম্পেনিং ফোম দেওয়া হয়েছে। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0, 2.4 GHz এবং USB কানেক্টিভিটি। USB কানেকশন অ্যান্ড চার্জিং এর জন্য টাইপ সি পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের নিচের মাঝ বরাবর। কিবোর্ডটির ওয়্যারলেস কানেক্টিভিটি সিমিলার অ্যাজ ওয়ার্ড কানেকশন। তাছাড়া ব্লুটুথ ব্যবহার করে কিবোর্ডটি 3টি আলাদা ডিভাইসে কানেক্ট করা যাবে। কিবোর্ডের মোড পরিবর্তন করার জন্য সুইচ দেওয়া হয়েছে ওপরের বাদিকে, যা খুবই কনভিনিয়েন্ট পজিশনে দেওয়া হয়েছে বলে আমি মনে করি, যার জন্য কিবোর্ডটির মোড পরিবর্তন করা একেবারে পানির মতো সহজ। এই কিবোর্ডে দেওয়া হয়েছে 4000 mAh এর ব্যাটারি, যার দ্বারা RGB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 8 থেকে 9 ঘন্টার মতো, অ্যান্ড রিপেল ইফেক্ট রেখে ব্যাকআপ পাওয়া যাবে 9 থেকে 10 দিনের মতো। তাছাড়া ম্যাক্সিমাম ব্যাকআপের জন্য RGB অফ করে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 15 থেকে 16 দিনের মতো। এই কিবোর্ডে দেওয়া হয়েছে ডুয়াল শট ABS কি ক্যাপস, যা সাইড প্রিন্টেড শাইন থ্রু, আর এই কি ক্যাপসগুলোর প্রোফাইল চেরি। এই কিবোর্ডটি 2টি সুইচ ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, রেড অ্যান্ড ব্রাউন, লিনিয়ার অ্যান্ড ট্যাকটাইল। লিনিয়ার সুইচটির অ্যাকচুয়েশন ফোর্স 40 গ্রাম, যা খুবই লাইট, যার জন্য এই কিবোর্ডটি দিয়ে খুবই ফাস্ট টাইপ করা পসিবল। সুইচগুলো এইজাজের নিজেদের সুইচ এবং প্রিলুবড, যার জন্য তেমন একটা স্ক্র্যাচি সাউন্ড পাওয়া যায় না, ইভেন নয়েজও তুলনামূলকভাবে খুবই কম করে, যার জন্য এই সুইচগুলো পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। সুইচগুলো 3 পিনের বা PCB 5 পিন সাপোর্ট করে, সো চাইলেই নিজের ইচ্ছে মতো যে কোনো সুইচ সোয়াপ করে নেওয়া যাবে। এই কিবোর্ডের স্ট্যাপগুলোতে যথেষ্ট পরিমাণ লুবের ব্যবহার করা হয়েছে, যার জন্য স্ট্যাপগুলোতে র্যাটলিং সাউন্ড হয় না। বাই দ্য ওয়ে, স্ট্যাপগুলো অলসো হটসপেবল, সো চাইলেই খুবই সহজে স্ট্যাপগুলো পরিবর্তন করে নেওয়া যাবে। আর এই কিবোর্ডটি কেমন সাউন্ড করে তা থাকছে ভিডিওর শেষের অংশে। এই কিবোর্ডের LED গুলো ব্রাইট হলেও কিবোর্ডটি ফুললি ব্ল্যাক হওয়াতে রিফ্লেকশন না হওয়ার কারণে LED গুলো অনেকটাই ডিম দেখায়, তবে কিক্যাপস চেঞ্জ করে বেটার ব্রাইটনেস পাওয়া পসিবল। কিবোর্ডের LED গুলো সাউথ ফেসিং এর, আর এই কিবোর্ডে টোটাল 18টি লাইটিং প্রিসেট রয়েছে, যা চাইলে সফটওয়্যারের মাধ্যমে পরিবর্তন করা যাবে, আর অনবোর্ড কিভাবে কন্ট্রোল করা লাগবে তা দেওয়া থাকবে। আমার দেখা বাজেট রেঞ্জের মধ্যে প্রথম কিবোর্ড, যা ওয়্যারলেস 2.4 GHz এ সফটওয়্যার সাপোর্ট করে, তবে স্টিল ব্লুটুথে সাপোর্ট করে না, আর এই কিবোর্ডটির সফটওয়্যারটি পিন কমেন্টে দেওয়া থাকবে।
সফটওয়্যারটির দ্বারা পরিবর্তন করা যায় প্রোফাইল, করা যায় ম্যাক্রো, পরিবর্তন করা যায় লাইটিং মোড, তাছাড়া পরিবর্তন করা যায় পুলিং রেট। ইন্ডিয়ান বলা যায় 6,500 টাকার মধ্যে ইউনিক লুকিং এবং ভেরি ফাস্ট টাইপিং এক্সপিরিয়েন্স চাইলে এই কিবোর্ডটি কনসিডার করে দেখতে পারেন। এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।